আমার মনে হয় এই গাছের ডাল থেকে চারা তৈরি কিন্তু সব থেকে সহজ। এটা হলো রক্তকরবীর ডাল। এর কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। কিছু মাস আগে আমি গোলাপি রঙের চারা তৈরি করেছিলাম ডাল থেকে, তো এটা আবার জোগাড় করে ফেলেছি। এর নিচের দিকটা অ্যালোভেরা জেল লাগিয়ে নর্মাল জলে রেখে দাও, বালি মাটি কিচ্ছু লাগবে না। 3-4 দিন পর পর জলটাকে পাল্টে দিতে হবে। মাত্র 5-6 দিনের মধ্যে দেখতে পাবে শিকড় চলে আসছে। ব্যাস এইভাবেই ফ্রিতে তোমরা নানা রঙের করবী গাছের ডাল থেকে চারা তৈরি করো, আর কিনতেই হবে না। ব্যাস মাটিতে বসিয়ে দিলাম। চ্যানেলে নতুন হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।